আমি ভাবতাম ভাবতাম একে অন্যের সাথে কথা না হলে আমরা বোধহয় বাঁচব না। তুমি কেমন আছে জিজ্ঞেস না করলে ভালো থাকতে ভুলে যাব। অথচ অনেক দিন পর এসে বুঝলাম এসব ভুল। এখন দিন যায়, মাস যায়, বছর পেরোয়, তোমার সাথে কথা হয় না। অথচ আমরা দিব্যি বেঁচে আছি। কালে ভদ্রেও কেউ কাউকে জিজ্ঞেস করি না তুমি কিংবা আমি কেমন আছি, কেমন আছো। তবু দুজনেই দিব্যি ভালো আছি। তোমার অবহেলার পর আঁকড়ে ধরে বাঁচা এমন অসংখ্য কুসংস্কার ভেঙেছে আমার। যেমন তোমার কাছ থেকে শুভ সকাল না পেলে পৃথিবীতে শুরু হতো না দিন। দিন শেষে শুভরাত্রির খুদে বার্তা না পেলে ফুরাতো না ঘুমানো রাত। শুধু তোমার অবহেলার পর জেনেছি কথাহীন দিনেও মানুষ দিব্যি বাঁচে। শুভ সকাল কিংবা শুভরাত্রি বাক্য দুটি অমূলক। তোমার অবহেলার পর জেনেছি ভালো থাকা কিংবা ভালোবাসার তুলনায় জীবনে বেঁচে থাকাটা জরুরি। জেনেছি ভালোবাসা ছাড়াও ভালো থাকা যায়, কিন্তু বেঁচে থাকার জন্য ভালোবাসা অতটা জরুরি নয়। কিন্তু বেঁচে থাকার জন্য ভালোবাসা অতটা জরুরি নয়। তোমারে দেখিতে দেখিতে এই দিগন্ত ছেড়ে যাব একদিন, তবু তোমারে দেখিবার স্বাদ পরকালেও রাখি সযতনে হৃদয়ের গভীরে। আমি জীবনানন্দ, তুমি প্রকৃতি, আমার অস্তিত্ব জুড়ে মিশে থাকো তুমি। কিভাবে তোমায় ভুলি বলো, তুমি তো আমার একমাত্র অর্ধাঙ্গিনী। তোমার চোখের দিকে চেয়ে আমি অন্ধ হতে চাই, যেন এই ধরিত্রীর মাঝে শুধু তোমাকেই দেখি, অন্য কাউকে নয়। হোক না সে স্বর্গের সুন্দরী পরী অথবা রাজ্যের রূপবতী রানী, আমার তুমি থেকে সব তোমারই একটু কম। রূপে গুণে মাধুর্যে মহিমায় তোমায় যখন এই নয়ন দেখেছে, মনে হয়েছে তুমি সেই জীবনানন্দের প্রকৃতির মেয়ে। তুমি আমার রূপসী, আমার হৃদয়ের চিরন্তন অর্ধাঙ্গিনী। তোমাকে দেখিতে দেখিতে আমার বেলা যায় বয়ে,